বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখতেছেন এই বালুগুলি একটু ভিজে গেছে, এটা আমরা এখন পরিষ্কার করব। আমাদের বিড়াল তো এখানে, আমাদের টুনটুন পাখি এখানে পটি করে, এটাকে আজকে পরিষ্কার করব। আর আপনাদের দেখাই, এটা আমার ছেলে, একমাত্র ছেলে বিলাল খন্দকার, ও ক্লাস 5-এ পড়ে। তুমি কিছু বলো। আমাদের বিড়াল এখানে পটি করতে করতে তো এখন এটা ভিজে গেছে, এখন এটা তো পরিষ্কার করতে যাওয়াই লাগবে, না হলে তো অনেক সমস্যা হবে। তাই আমরা এখন যাচ্ছি এটা পরিষ্কার করে নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, আমরা এটাকে নিয়ে যাচ্ছি আমরা পরিষ্কার করতে। পরিষ্কার করার পরে আর কোনো সমস্যা হবে? হ্যাঁ, পরে আমরা যখন এটার শুকনো বালু দিয়ে দেবো তখন আর এটার মধ্যে কোনো ইয়ে থাকবে না। আর এই যে এখানে আরেকজন দেখছেন, এইটা হলো আমার মেয়ে রোজা। ওরা দুইজন, এই বেলাল এবং এই রোজা, না ফাতেমা। রোজা তার ডাক নাম, ফাতেমা তার আসল নাম। ফাতেমা খন্দকার রোজা, তারা হলো টুইন, মানে একসাথে যমজ। সবাই তাদের জন্য দোয়া করবেন। আমরা যাচ্ছি এখন নিচে, আমরা 4 তলায় থাকি, আমরা নিচে যাচ্ছি এই বালুগুলি পরিষ্কার করার জন্য। এটারে শুকনো বালু আনতে আর কি আমরা নিচে যাচ্ছি। ঠিক আছে, এই যে ওরা সবাই নিচে নামতেছি আমরা। এই যে দেখা যায় বালি, আর ওই যে আমাদের এই এরিয়াতে নির্বাচন চলতেছে, এই নির্বাচনের জন্য এখানে ক্যাম্প করা হয়েছে। তো আমরা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা চলে আসছি নিচে। হ্যাঁ, এটা আমরা যাচ্ছি। এই অবস্থা, এই যে আমরা বালুর মাঠে ঢুকে গেছি, এখান থেকেই বালু চেঞ্জ করব। এই জায়গাটা অবশ্য আমাদের, এই জায়গাটা আমাদেরই, অসুবিধা নেই। এখান থেকে আমরা বালু, হ্যাঁ এখানে রেখে দাও। এই যে এই গর্তটার মধ্যে ফেলে দাও, এই গর্তটার মধ্যে ফেলে দাও। এই গর্তের মধ্যে ফেলে দাও। আর এক কাজ করো, এইখানে আমি দাঁড়াও, একটু হালকা বালু দিয়ে এটারে পরিষ্কার করো। এবার এটারে লাড়াচাড়া দিয়ে আরেকটু নিয়ে নাও। নাড়াচাড়া দাও। এটার উপরে ছেড়ে দাও। এবার এই যে এখান থেকে নাও, এই যে এখান থেকে নাও, এই যে এই ময়লাটা ফেলে দাও। হ্যাঁ, এই বিড়ালটার জন্য ওরা খুব পরিশ্রম করে। আমার ছেলে, মানে আমার আব্বুজান, বিলেইটাকে কোলে নিয়ে একদম গাড়ের মধ্যে নিয়ে, তারপরে কি বলে, গালের মধ্যে ঠেকায়, তারপরে হাঁটে। ওকে বলি যে তুমি এত কাছাকাছি নিও না, তারপরও সে বাচ্চা, সে নিজেও বুঝে না। বালু নিয়ে শেষ, একটু দাঁড়াও, এখানে রাখো, একটু ময়লা আছে, আমরা একটু ক্লিন করে নিই। এই যে ময়লা লাড়া দাও, ওখানে ভিতরে বালুর একটা বড় চাক মতন আছে। হ্যাঁ, এরকম যে ক্লিন করে। যাই হোক, এখন এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, আমরা এখন এটাকে নিয়ে যাব। আর এই যে এইটা হলো আমাদের এলাকাতে এখন নির্বাচন চলতেছে, আগামী এই মাসের 15 তারিখে নির্বাচন। এইটা একটা ক্যাম্প। এইটা হলো এই যে আনারস মার্কা, আমাদের এলাকার চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান, উনি দুইবারের চেয়ারম্যান, সফল চেয়ারম্যান। ওনার সবাই, উনি নৌকার বিরুদ্ধে নামছেন এবং আস্তাদ পরিবারের, যারা সোনারগাঁয়ে আওয়ামী লীগ, বাংলাদেশ জন্মের পর থেকে আওয়ামী লীগ ধরে রাখে, সেই পরিবারের একজন গর্বিত সন্তান। সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি বিপুল ভোটে জয়ী হইতে পারে। এখন তো ইয়ে হয়ে গেছে, অনেকটা সকাল, যার জন্য এখানে লোক নেই। একটু পর থেকে এই ইয়াটা জমজমাট হয়ে যায়। আর এই হলো আমাদের এলাকার পরিবেশ, আমরা অবস্থাতে আছি। এই যে ওরা দুইজন যাচ্ছে, ওরা কিন্তু যমজ, ওরা দুজন যাচ্ছে এটা নিয়ে। আমরা এটা এই রোজা গেটের সামনে রেখো। হ্যাঁ, তুমি গেটের সামনে রাখো। ওয়ালাইকুম সালাম। এই যে
বাক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না, কিন্তু তার কথা, ওয়ালাইকুম আসসালাম, তার কথা আমি বুঝি। সে একজন কঠিন পরিশ্রমী, সে কাজ করে পরিশ্রম করে তারপরে তার সংসার চালায়। ভালো থাকবা। হ্যাঁ, এই যে চেয়ার রেডি করা হয়েছে, এখানে যে চেয়ারগুলি দেখতেছেন এগুলি ক্যাম্পে যাবে। এখন ক্যাম্পে গেলে চা রেডি হয়, ক্যাম্প রেডি হয়, এইগুলি সব কিছু রেডি হয়। আর আমরা যে এই ভবনটাতে থাকি, তুমি যে কষ্ট করে বালু নিয়ে আসলে, তোমার অনুভূতি কি? কিন্তু এই কষ্টটা অনেক সময় ভালো লাগে, কারণ যখন বিড়ালটা সুন্দর করে পটি করতে পারে, তার জন্য এই কষ্টটা অনেক সময় ইয়ে হয়ে যায় নাকি? আচ্ছা, বিড়ালকে আমরা কি 1-2 দিনের মধ্যে গোসল করাবো না? আরে কালকে যে বিড়ালটা আমরা রাস্তার মধ্যে পেলাম, দোতলাতে পেলাম, সেটা কেমন? আমাদের বিড়ালের মতো সেম, কিন্তু এটা তো রাখা যাবে না, এটা নোংরা ছিল, তাই না? কালকে রাতে হঠাৎ করে আসছে, একদম 4 তলাতেই গেছে, সে আমার সাথে সাথে গেছে, যার জন্য এটা রাখতে পারি নাই। আচ্ছা, আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা যাব। নির্বাচনী হাওয়া লেগেছে আমাদের এলাকাতে, প্রচুর পরিমাণে ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন নির্বাচনী। আর এই ক্যালেন্ডার না, সরি, এটা কি বলে, ফেস্টুন। এই যে এখানে ফুটবল মার্কা মেম্বার প্রার্থী, মোরগ মার্কা জাহের ভাই মেম্বার প্রার্থী, আপেল মার্কা মানিক মেম্বার, হাজি মানিক মেম্বার প্রার্থী, এখানে আরও আছে, অনেকেই আছে। সবার জন্য দোয়া করবেন যেন সবার মনের মকসদ পূর্ণ করে। তবে আল্লাহ তাআলা খুব ভালো জানে তিনি কার হাতে দায়িত্ব অর্পণ করবেন, আমাদের চেয়ে উনি ভালো জানে কার হাতে দায়িত্ব অর্পণ করবেন। ওনার ফয়সালা উনি যার হাতে দায়িত্ব অর্পণ করবেন তার কাছেই নেতৃত্ব দিবেন। আশা করছি আমাদের ব্লগটা আপনাদের ভালো লাগবে, সবাই দোয়া করবেন আরও বেশি বেশি সুন্দর করে যাতে ব্লগ তৈরি করতে পারি। একটা কার আসতেছে, ওকে, খোদা হাফেজ। চমৎকার বিষয়, আমরা বালিটা এখন চেঞ্জ করে আনতে সে এই যে এখানে পটি করতে বসে ওই যে শিশু করতেছে, দেখছেন? একদম শুকনো বালিটা নিয়ে আসছি, ভিজা বালিটা ছেড়ে শুকনো বালিটা নিয়ে আসতে দেরি, সে এখানে পটিতে চলে গেছে। আমাদের এই পটি ট্রেন করাইতে কোনো সমস্যা হয় নাই। আমরা লিটার কিনি না, তারপরে সমেলের গুঁড়া কিনি না, কারণ আমরা যেহেতু 4 তলাতে থাকি, সেই ক্ষেত্রে এটা নিয়ে আইসা উপরে উঠানো একটা ঝামেলা, তো আবার টাকা খরচ হয়। কিন্তু অ্যাকচুয়ালি বিড়াল কিন্তু বালিতে তারা অভ্যস্ত বেশি। আমরা এখন একটু কি বলে নিজেদের আধুনিক বানানোর জন্য হয়তো বা আমরা লিটার ব্যবহার করি, বাট বিড়ালটাই পছন্দ করে সবচেয়ে বেশি। ঠিক আছে, বিড়ালই বালু পছন্দ করে বেশি। তিনি এখন আয়েশ করে ঘুমাচ্ছেন, খাওয়া দাওয়া শেষ, ঘাস খাওয়া শেষ, এখন তিনি আয়েশ করে ঘুমাচ্ছেন। যেই জন্য আবার এই ওনার ঘুমের মধ্যে আমরা আপনাকে বলতেছি, পটি করান আপনি লিটারে বা বালিতে বা সমেলের ধুলাবালি, সমেলের কাঠের গুঁড়াতে করান, যেটাতেই করান, 1 থেকে 2 দিন বা 3 দিনের মধ্যে পরপর একটু চেঞ্জ করে নেবেন। কারণ বিড়ালের পেটের মধ্যে কৃমি থাকে বা বিভিন্ন রকমের জাম থাকে, যেগুলি পটির সাথে মিশে যায়, পরবর্তীতে সেইগুলি তার বিভিন্ন রকমের অসুস্থতার কারণ হয়ে যেতে পারে, সেই বিড়াল অসুস্থ হয়ে যেতে পারে, এমনকি আপনার এই পোষ্য প্রাণী এত প্রিয় শখের বিড়ালটা মৃত্যু হয়ে যেতে পারে। তো যতটা ঝুঁকি এড়ানো যায় সেজন্য এবং এই পটির মধ্যে একটা দুর্গন্ধ তৈরি হয় বালির মধ্যে বা সমেলের ইয়ের মধ্যে, কিন্তু লিটারের মধ্যে আলাদা ফ্লেভার থাকে, সেটা অন্য কথা। বা আপনারা যারা বালি অথবা তুষ ব্যবহার করেন, যেমন সমেলের যে গুঁড়া কাঠটা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনারা 2-1 দিনের মধ্যে পরিবর্তন করবেন। আদারওয়াইজ তাদের কৃমিগুলি তারা বিভিন্ন রকমের অসুখ ছড়াতে পারে, সেই ক্ষেত্রে আপনার বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। তো এটা একটু খেয়াল রাখবেন 1 থেকে 2 দিন পর পর, যাতে ওইগুলি একটু চেঞ্জ করা যায়, এবং চেঞ্জ করে একটু দূরে ফেলে দেবেন, না হলে আপনার বিড়ালেরও অসুস্থ হয়ে যেতে পারে, মৃত্যুবরণ করতে পারে, বা আপনার সন্তানও অসুস্থ হয়ে যেতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।